হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল নিশাস কুকিং কর্নার। আমার আজকের রেসিপি নিহারি। এটা আমাদের অনেকেরই খুবই পছন্দের একটি খাবার। পুরান ঢাকার ঐতিহ্য এই নিহারি, আর তার সাথে তন্দুরুটি, পরোটার সাথে খেতেও খুবই মজা। সাধারণত গরুর পা বা খাসির পা দিয়েই ঘরে আমরা অনেকেই এই নিহারি তৈরি করি, কিন্তু আজ আমি মুরগির পা দিয়ে এই নিহারি তৈরি করব। এটা আমিও বাসায় ফার্স্ট টাইম করেছি। আসলে তৈরি না করে খেলে বুঝতেই পারবেন না, এটা খেতেও খুবই মজার। চলুন তাহলে দেরি না করে রেসিপিটি দেখে নেই। এখানে মুরগির পা 2 টুকরো করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সয়াবিন তেল 1 টেবিল চামচ, লবণ, তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনি। এখন একটি হাঁড়িতে মুরগির পাগুলো দিয়ে দেব। এরপর সয়াবিন তেল 1 টেবিল চামচ দিয়ে দেব। এরপর বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দেব। এরপর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে একটি চামচের সাহায্যে নেড়ে ইনগ্রেডিয়েন্টসগুলো ভালো করে মিশিয়ে চুলায় মিডিয়াম লো আঁচে 1 ঘন্টা জাল করে নেব। এই ফাঁকে একটি মশলা গুঁড়ো করে নেব। এখানে শাহি জিরা, জয়ফল, কালো গোলমরিচ, জয়ত্রী ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। মুরগির পাগুলো জাল হয়ে গেছে, পানিও শুকিয়ে গেছে। এখন এর মধ্যে অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দেব একটু ঘন করার জন্য। এরপর 2 থেকে 3 মিনিট জাল করে নেব। এখন এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এরপর ব্লেন্ডারে গুঁড়ো করা সেই মশলাগুলো পরিমাণ মতো দিয়ে দেব। এরপর আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে হাত দিয়ে ডলে গুঁড়ো করে নিয়েছি, সেটাও দিয়ে দেব। এখন ভালো করে নেড়ে 2 থেকে 3 মিনিট জাল করে নেব। আর নামানোর আগে 2 টেবিল চামচ লেবুর রস দিয়ে নামিয়ে পরিবেশন করব। ব্যাস তৈরি হয়ে গেল আমার মজাদার মুরগির পায়ের নিহারি। আপনারা বাসায় এটা অবশ্যই তৈরি করে দেখবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।